এটাকে আমি চাপা দিয়ে রাখবো। একদম জল ছাড়া চিকেন রান্না হবে, আপনারা দেখতে থাকুন। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো 15 মিনিটের মতো হালকা আছে। তেজপাতাটা একটু মিস হয়ে গেছিলো, ওই জন্য এখনই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে দিলাম। তেজপাতাটা তেল গরমের সময় দিতে হয়। আর এর মধ্যে একটু দিয়ে দিই কাশ্মীরি রেড চিলি পাউডার। ব্যাস, দিয়ে চাপা দিয়ে আমি রেখে দেবো। 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটুখানি দিলাম। ব্যাস, এবার একটু নেড়ে দিলাম ভালো করে। দেওয়ার পরে